গুড মর্নিং, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ফ্যামিলিশিয়াস। আজকে স্যাটারডে, একটা নতুন স্যাটারডে, নতুন ব্লগ। আজকে আমরা যাচ্ছি কৃষ্ণার মামার বাড়ি, অ্যান্ড কেন সেটা কৃষ্ণাই বল। So we've planned to start a new series. It's going to be a very unique series that we are going to do for the first time in our channel. আমরা যখন Familicious চ্যানেলের নামটা ডিসাইড করছিলাম, which is given by Priyam actually. সো আমাদের অনেক মাথায় অনেক কিছু চলছিল যে আমরা কীরকম টাইপ অফ কন্টেন্ট এখানে দেখাবো, অ্যান্ড উই সিলেক্টেড দ্য নেম বিকজ both of us, me and Priyam, we are family oriented people at the end of the day. So this is the first time we are thinking deep into the meaning of our channel and trying to come up with something which is a little family oriented. তো তাই জন্যে আমরা আজকে একটা নতুন সিরিজ শ্যুট করতে যাচ্ছি। আমরা খুব এক্সাইটেড। It is going to be about certain men and women who've had a great influence in our lives, and we know that they are doing such an incredible work of giving back to the society. And in this series we are going to spend time with these people. We're going to spend a day with them to try and understand what they are doing in their day-to-day lives, how are they giving back to society, how these two lives are intertwined with each other, what is their motivation. Through this we are also going to come to know our people a little bit better, and we will be able to share whatever minimum thing that they are doing in their lives. We are going to share it with so many other people. Okay, so with that intent আমরা এখন সল্ট লেকের দিকে যাচ্ছি আমার মামার বাড়িতে। আমার মামি অনেক রকম সোশ্যাল ওয়ার্ক করে। She is Bonaful Pal, and she stays with her family in Salt Lake. So we are headed there, and she's associated with the well-being of she takes care of lots of dogs in and around Salt Lake, and she looks after them. তো পুরো ব্যাপারটা আমরা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব, আর আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখন আমরা সল্ট লেকের দিকে যাচ্ছি। এই যে আমরা এখন বনফুল মামাদের বাড়ি। এই যে Hello. Hi. Hello. This is the new camera. Hats off. Ace photographer. এর আগে দেখলে কিন্তু কৃষ্ণার মামা, বাবুরাম মামা। ইন্ট্রোডিউসিং বনফুল মামি। আমরা প্রায় 12:30 নাগাদ ঢুকেছি। তো এখন বনফুল মামি বাড়ির সামনে 3টে কুকুরকে খেতে দিচ্ছে। খাওয়ানো সেরে আমরা সকলেই পুরনো দিনের গল্পে আর আড্ডায় মেতে উঠলাম। তার আগে টফি বলে একটা রেশন ছিল আমাদের বাড়িতে। তো মাই মাদার মুনির জন্য ওটা কিনে এনেছিল। মুনি সিন্স ওয়াজ ভেরি ফন্ড অফ ডগস ফ্রম আ ইয়ং এজ অ্যান্ড অল। টফি ডাইড অফ ডিস্টেম্পার। সেই সময় আমরা জানতাম না যে ডিস্টেম্পার হয়। And she died within a week of coming to a home. So তখন আমরা খুব কাঁদছি। My mother came and consoled us. My dad also came and consoled us. তখন তো intolerable kind of a scene and all. উনি খুব কাঁদছে। তখন she decided না, we must get a replacement for Toffee. So তখন না, I used to work for Times of India at that point in time. So আমার অফিসের পাশে একজন ব্রিডার ছিল। তো গিয়ে
একজনকে পছন্দ করেছে ড্যাশ মামা লিটার, তো ওকে নিয়ে এসছে একটা ব্যাগে করে, ট্যাক্সি করে। উনি দাঁড়িয়েছিল এখানে, অফিস থেকে আসবো, উনিকে বলেছি উনি বলছে আজকেই তুমি আনবে মামি, আমার আজকেই আনবো। উনি দাঁড়িয়েছিল। I remember that house we also in Wellington একটা বাড়িতে গিয়ে we picked up that the most intelligent of the whole litter, ওখানে আবার পিক আপ করে আর নিয়ে এসেছিলাম। So the whiskey stayed with us for more than a decade. এখন হচ্ছে খাওয়ার টাইম, লাঞ্চ টাইম। বাপরে বাপ, So তুমি what do we have? We have potol posto and we have mutton. Doi and rabri. Wow. লাঞ্চ টাইম Awesome, আমাদের। awesome. কি কি তুইও খাবি? তুই খেয়েছিস? খেয়েছিস? এবার খিদেও পেয়েছে। চলো এবার আমরা খাই। প্রচণ্ড ঘুম পাচ্ছে এবার। আমার মনে হচ্ছে একটু আমরা ঘুমিয়ে নেব, ঘুমিয়ে নিয়ে আবার একটু বেরোবো, বনফুল মামিকে কভার করব, খাবার দিতে যাবে কুকুরদের, সেটা দেখিয়ে তারপর উইল হেড ব্যাক হোম। রোজকারের মতো এখানে কয়েক কিলো ভাত আর কয়েক কিলো চিকেন স্টু একসাথে চটকে নেওয়া হচ্ছে। এটা এরপরে কুকুরদেরকে খাওয়ানো হবে। অলমোস্ট 58 ডগস প্রায় রোজ খায়। রেডি হয়েই গেছে। খাবারগুলো এখন এখানে লাইন দেওয়া হচ্ছে, এরপরে গাড়িতে উঠবে। তারপরে লেটার ইন দ্য ইভিনিং আমরা সবাই মিলে যাব আজকে খাওয়াতে। ডগসকে। আর তোমাদের সব ফ্রেন্ডলি ডগসদের কাছে নিয়ে যেতে হবে, নাহলে তো নন ফ্রেন্ডলি পালিয়ে যাবে। এই ক্যামেরা দেখে তো আরো পালিয়ে যাবে। I tell her to bring me this way because one day I fell with the bhat and all. ও এটা ইজিয়ার অ্যাকচুয়ালি, হেভি এটা সবথেকে বেশি হেভি। থাক মাসি, এই মাসি বলছি তো এরকমই থাক, আমি সব এটা নিয়ে করে দেবো, ঠিক আছে? থাক। হ্যাঁ গাড়ি পরে খাবি, আমি রেখে দেবো, একটু খাও। সব খাবার এখন উঠে গেছে, এখন বনফুল মামি গাড়ি নিয়ে যাবে খাবার দিতে। চলো আমরা এখন বেরিয়ে গেছি ডগসদেরকে ফিড করতে। সামনে নীল গাড়িটা বনফুল মামির, উই আর জাস্ট ফলোইং হার। সো সল্ট লেকের নানান ব্লকে গিয়ে এখন আমরা ডগসদেরকে ফিড করব। করাতে হবে। যখন সকালবেলা সঞ্জয় এসেছিল একে ধরা যায়নি, তো আমরা ভাবছি যে মেটিং সিজন ওভার হলে একে ধরতে হবে। অ্যান্ড দিস ইজ আর আলফা, যে কাউকে এখন ওর কাছে আসতে দেবে। এভরিবডি ইজ স্কেয়ার্ড অফ দ্য আলফা মেল মিকি। And this one just came in this area say about 6 months back. She was nowhere. Now I have to sterilize her, otherwise again there will be babies and all. হ্যাঁ হিমা হিমা হয়েছিল, অপারেশন করিয়েছিলাম, তাই এর নাম হিমা। আর তোমার কানটা তাই জন্য একটা এটা কি করছে বলো তো? ও খুশি হয়েছে খেয়ে দে। খুশি হয়েছে, হ্যাঁ খেয়ে দে, ও খুশি হয়েছে। মা কি সুইট। আর এখন না সকালে EC1 যে দাদা ছিলেন তিনি দিতেন সকালে, এখন হি ইজ নট দেয়ার, হি ইজ গন টু আমেরিকা ফর টু হিজ ডটার, তো সকালে দে আর রিমেনিং হাংরি। হ্যাঁ তাই জন্য আমি চাপটা খেয়ে নিচ্ছি। আই ডোন্ট কাম ইন দা, অত তো পেরে উঠি না না। ভালো এখন বৃষ্টিটা আসবে, হ্যাঁ আকাশটা জাস্ট দেখো কালো মেঘ করে এসেছে। বেবি না আমাদের প্রচুর খাবার আছে। তুমি ওদেরকে সব এক হাতে খাবার দিলে? হ্যাঁ These are their bowls.
So washed and cleaned. Nice arrangement. সারাদিন বনফুল মামির সাথে স্পেন্ড করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকের দিনটা খুব ভালো গেল, মানে বনফুল মামিকে দেখে দ্য ওয়ে শি কন্ট্রিবিউটস অ্যান্ড দ্য ওয়ার্ক শি ইজ ডুইং, মানে যেভাবে কাজটা করছে, হ্যাটস অফ। মানে ওরকমভাবে আই হ্যাভ নট সিন এনিওয়ান গিভিং সো মাচ অফ এফার্ট, মানে এত সময় দিয়ে রাস্তার কুকুরগুলোকে গিয়ে জায়গায় জায়গায় গিয়ে গিয়ে খাওয়ানো, অ্যান্ড সব নিজে হাতে করা, একা মহিলা হয়ে। আই থিঙ্ক ইটস হাইলি কমেন্ডেবল। এরকম আমি কাউকে দেখিনি করতে আপাতত, ইন মাই নিয়ার কন্ট্যাক্টস আমি কাউকে দেখিনি। সো আজকের দিনটা ওয়াজ আ ভেরি কাইন্ড অফ আই ওপেনার আমার জন্য, অ্যাটলিস্ট এরকম এক্সপিরিয়েন্স ওয়াজ আ সাংঘাতিক, মানে খুবই এনরিচিং একটা এক্সপিরিয়েন্স হলো। সো এরকম এটা অ্যাকচুয়ালি আমরা যেটা আগে বললাম, এরকম একটা সিরিজে আনবো, দেখবেন আপনারা কাইন্ডলি। আজকের ব্লগটাও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড বন্ধুবান্ধব ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে, বাই বাই।